বিপ্লব কি খাও? পানি খাচ্ছি। পানি খাবা? দাঁড়া থাকা পানি খান না, বসো বসবো। বসো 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 সরি সরি। বসো। হ্যাঁ, বসে খাচ্ছি কই? হ্যাঁ, বসে পানি খাওয়া সুন্দর, জানো তুমি? অবশ্যই। বসে পানি খাওয়া, হুম। আর বসে পানি খাইলে শরীরের জন্য ভালো, স্বাস্থ্যের জন্য ভালো। দাঁড়া থাকা পানি খাওয়া ঠিক না। না, এটা তুমগর বোকা বোকা। তুমগর ধর্মে আমগর ধর্মে নিয়মে বলা আছে যে দাঁড়া থাকা পানি পান করা লাগে না। হ্যাঁ, ধরো তুমি একটু মাম খাও। বড় ভাই আমাকে পানি খাবার দিছে, আমার কলিজার ভাই, তাহলে না খায় কি বাদলাম যায়, এলা খাই দিই। থ্যাংক ইউ।